নমস্কার, পিয়াস ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করছি। তো এই দেখো আমার সোনা চলে এসছে, ঘোরাতে ঘোরাতে কেউ মেরেছে ওকে, সেই জন্য। তো চলো ব্লগটি দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো। তাড়াতাড়ি আয়, খেয়ে নে, আসো। তো এই যে বাঘা চলে এসেছে, ভলুর বাচ্চাকে বিস্কুট দিয়েছি দেখে। বাঘা বিস্কুট খেতে খুব ভালোবাসে, ও ছুতে দেয় না ঠিকই, কিন্তু ও কোনো কিছু খাওয়ার জন্য ঠিক দৌড়ে দৌড়ে চলে আসে। আর এই যে আমি ওকে একটু দূর থেকে দিয়ে দিচ্ছি, কারণ ও সামনে গেলে পালায়। আর ভলুর বাচ্চা দেখো ওই যে খোঁড়াচ্ছে, ভুলি ওর নাম। তো ওকে কেউ মেরেছে, মেবি যে মেরেছে তার তো কোনোদিনও ভালো হবে না, কারণ অবলা জীবজন্তুর উপর যারা অত্যাচার করে তাদের কখনো ভালো হয় না। তো এই যে ওকে আমি ওষুধ খাওয়াবো বলে আগে একটু বিস্কুট দিয়েছিলাম। তো এই যে খালি পেটে ওষুধ দিলে যেরকম মানুষের প্রবলেম হয়, সেরকম পশু পাখিদেরও প্রবলেম হয়, সেই জন্য ওকে ওষুধ খাইয়ে দিলাম। আর তার সাথে সাথে চোখে একটা পোকা ছিল, সেটা আমি ফেলে দিলাম, তুলে একটু আদর করে দিলাম, কষ্ট পাচ্ছিল বলে। তো এই যে আমি বাচ্চাদের খাবারের জন্য চালটা মেপে নিচ্ছি। তো মেপে নেওয়া হয়ে গেছে। তো এবার দেখো, এবার এই চালটিকে আমি বসাবো, ভাত বসাবো আমি। তো এই যে আমি আস্তে আস্তে গ্যাস ধরিয়ে নিয়ে আমি ভাতটা বসাবো। এই হাঁড়িটা না অনেকটা বড়, 10 কেজির হাঁড়ি। কষ্ট হয় সব কিছু করতে ঠিকই, কিন্তু বাচ্চাদের জন্য ঠিক অভ্যেস হয়ে গেছে। এই যে এবার আমি জল দিয়ে দেবো, প্রায় ওই হাঁড়ির মুখ থেকে একটু নিচে পর্যন্ত জল দিতে হয়। আর এই যে আমি চিকেনটা ভালো মতো ধুয়ে নেব, চিকেনটা ধুয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দেব। তো চলো ভাতটা বসাতে থাকি আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে আমি চিকেনটা ধুয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, চালটার মধ্যে। এইবার দেখো, বাবা তো এটা হচ্ছে গিয়ে ভুলু, মানে ভুলির মা। কোথা দিয়ে ড্রেনের কাদা মেখে এসছে, ওকে আমি এবার দেখো ওর পাগুলো ধোয়ার জন্য ওকে জাপটে ধরেছি, আর ও পালানোর জন্য কি করছে আমার সাথে। আর অল্প দুটো, সামনের দুটো পা অল্প একটু ধুইয়েছি, তার মধ্যেই এত দাপাদাপি করছিল, ধোয়াতে ধোয়াতে একটু পরেই দিয়েছে আমাকে ছাড়িয়ে ছুট। কি করব, ধোয়াতে আর পারলাম না। তো এই দেখো ভাতটা কিন্তু আমাদের হচ্ছে। লেগে গেছে আমার উপরে, তাই তো? মুখটাকে এমন করে হলো বাবা, বলে খুব খিদে পেয়েছে আমার মিনির। উফ, খুব রেগে গেছে। টাকা মিনি, মারছিস কেন ওকে? তোর মেয়ে তো এটা, এই যে এটা তো তোর মেয়ে। ইউ মারিস তুই আবার আবার। দেখো এই বাচ্চাগুলো রোজি বেবুর সাথে খেলতে এসছে, দেখো তোমরা। আমার রোজি বেবুকে নিয়ে খেলছে, টাকা একবার টাকা। রোজি বেবুকে নিয়ে খেলা করতে এসেছে। এই একটা নতুন ভাই। তুমি ভয় পাচ্ছ ধরতে? ধরো, যাও, কিচ্ছু বলে না ওরা। ওরা খুব ফ্রেন্ডলি, তাই তো? ফ্রেন্ডলি বাচ্চা। আই বেবে, যাও ধরো ধরো, কিছু বলবো না, যাও ধরো ধরো। এই তো, ভেরি গুড। বেবো তোমাকে আদর করছে না? আরে বাবা, ওকে আদর করলে ওর ঘুম পায়। ওই যে ডাকে ডাকে ডাকে, তোকে ডাকছে। আদর কর, আদর কর, দেখবে আবার ডাকবে। আমার রোজির একটা অভ্যেস হচ্ছে, ওকে আদর করতে করতে যদি বন্ধ করে দেওয়া হয়, ও আবার ডাকে আদর করার জন্য। ওই যে ডাকে। রোজি ডাকছো, তুমি দাদাকে ডাকছো? ওই দেখ ডাকে। সোনাটা সোনা তো, ওরে বাবা রে। আরে বাবা, ভেরি গুড। এই যে সন্ধ্যের পর আমি ভাত মাখিয়ে আমার সামনে 3টে বাচ্চাকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে ভলু আর ভলুর বাচ্চা, আর বাঘাকে দিলাম। আর এই যে দেখো একটা কালুকে দিয়েছি।
খুবই অন্ধকার, এবার অন্ধকারের মধ্যে বাচ্চাগুলো বসে থাকে, কি করব, ওইখানে দিলাম। কোনো তোমার চোখে লাইট জ্বলছে তো সোনা পুকি। লালু এই পুচি খাউ খাউ হচ্ছে। দেখি কাটা জায়গাটা দেখি। তো এই যে আমি ওই কেটে গেছে বলে বাচ্চাটাকে একটু ওষুধ খাইয়ে দিলাম। মোটু এই মোটু, ওইটা আমার সোনা মোটু, এটা আমার মুটু মুটু, এটা আমার কুচু কুচু। এই যে আমার ভাই এদের নিয়ে একটু খেলছিল। এই কিচি কিচি। লাইক শেয়ার এন্ড কমেন্ট করে দিও। এই যে পাখি, তোমার বেবি হবে? এই দুষ্টু, ওকে খেতে দে, ওর বেবি হবে। এই বেবি, তোমার বেবি হবে এখানটা বেবি। বেবি হয়ে যাক, তারপর তোমাকে কয়েক মাস পর অপারেশন করিয়ে দেবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখন রাত 10:30 মতো বাজে। এখন এই অন্ধকার রাস্তাতে আমি আর আমার ভাই খাওয়াতে এসেছি বাচ্চাদের। দেখেছো, আমরা যদি না আসি ওরা সারা রাত না খেয়ে থাকবে, সেই জন্য এই দেখো পুচি বাচ্চু, চলে আসো এপারে, এপারে আসো। লালু পুচি, আর তুমি খাচ্ছ না কেন? আসো এদিকে, আসো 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 আসো, এদিকে আয়, আয় আয়, চলে আয় এদিকে, আয় যে খাবার খেয়ে যাই, যে তাড়াতাড়ি আয় লালু, আয়, আসো খেয়ে নাও। এই যে এই যে এই যে তোমার খাবার, খেয়ে নাও, খাও, যাও যাও খাবার খেয়ে আসো, যাও। এইটা হচ্ছে আমাদের স্কুল, অন্ধকারে কি ভয়ঙ্কর লাগে। এই রাস্তা দিয়ে আসছি আমরা খেতে দিতে, এত অন্ধকার, খুব ভয় লাগে আমার। এখানে তাও একটু আলো আছে। এটা একটা সুন্দর একটা মন্দির, আর এখানে আমরা এখন বাচ্চাদের খেতে দেবো। এই যে আয় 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 আয়, বাচ্চারা চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। আসো, তুই রে আমার সোনা বাচ্চারা এখন খাবি? এই বেবি, আলে বেবি, আমি সোনা। আজকে না একটু রাত হয়ে গেছিল বেরোতে, তাড়াহুড়াতে বেরোতে গিয়ে আমি বাচ্চাদের জন্য থালা, প্লেট বা কাগজ, প্লাস্টিক, মানে কোনো কিছুই আমি আনতে ভুলে গেছি ওদের জন্য। ওই জন্য আমি একটু পরিষ্কার জায়গা বেছে বেছে ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি। দেখো, আমরা এই ব্রিজটা দিয়ে যাই, এটা হচ্ছে নিউ টাউনের যাত্রাগাছি ব্রিজ। এখানকার ভিউটা দেখো জাস্ট, এই উপর থেকে মেট্রো স্টেশন তৈরি হচ্ছে, আর ওই দেখো বিশ্ব বাংলা গেট। দেখো জাস্ট ভিউটা দেখো, অসাম, দারুণ না? এই পাশটা দেখো, এখানে একটা প্রজেক্ট তৈরি হচ্ছে, আর আমরা যাচ্ছি এখন এই রাস্তায়। আয় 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 লালু, আয় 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 আয়। আইলে বেবে, তোমার ফ্রেন্ড কোথায়? আই রে বাবা, এই তো সোনাটা। হ্যাঁ, আসো। তো আমি একে প্রথমে খাবার দিয়ে দেবো এই বাচ্চাটাকে, তারপরে দেবো ওর বন্ধুটাকে খেতে। তো এই যে আমি ওর বন্ধুটাকেও খেতে দিয়ে দিলাম।
এটা মেয়ে আর আগেরটা হচ্ছে ছেলে। আমি কিছু আনতে ভুলে গেছি বলে আমি হাত দিয়ে ছেড়েই এদেরকে দিচ্ছি আজকে খেতে। আর লালুর যেহেতু স্কিন প্রবলেম ছিল, মেডিসিন দিয়েছিলাম, তো সেই জন্য ওকে লিভার মেডিসিনটা আমি রোজ দিচ্ছি। তো এই যে প্রথমে তো খাবে না, ও বুঝে গেছে যে আমি ওকে ওষুধ খাওয়াবো, তো সেই জন্য ওকে জোর করে ধরে চিল্লাচ্ছিল, সেই অবস্থায় আমি ওকে জোর করে ধরে ওর সাথে হুলুস তুলুস করে ওকে মেডিসিনটা খাওয়ালাম। এবার দেখো এবার কি ভু, হ্যাঁ আবার যাচ্ছ ওদিকে দুষ্টুমি করতে? ওর খাবার খেতে যাচ্ছ? ওকে খেতে দাও। ওর কাছে যেও না, সরো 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 সরো, ওর কাছে যাবে না তুমি, ওকে খেতে দাও, সরো সরো, দুষ্টুমি, দুষ্টু কোথাকার। যাও নিজের খাবার খাও। ব্যাস নিজের খাবার খেতে চলে গেছে। এই যে আমার পুচু এখন খাচ্ছে, যতক্ষণ দাঁড়িয়ে থাকবো ততক্ষণই খাবে, যেই আমরা চলে যাবো ও পালাবে, ওই জন্য একটু দাঁড়িয়ে থাকি যাতে ও একটু খেতে পারে। ও ততক্ষণ খাক, তোমরা দেখতে থাকো। যে এ তো আমাকে একদম টাচ করতে দেবে না, টাচ করতে গেলেই পালাবে। এই দেখো সেই ছোট্ট থেকেই এইরকম, ছোট থেকেই পালাবে। যাও মন্টি খেয়ে নাও, চলো চলো চলো, আসো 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 আসো, যাও যাও খেয়ে নাও, খেয়ে নাও, যাও যাও, যে খাবার দেওয়া আছে, যাও যাও খাও খাও, যাও তাড়াতাড়ি যাও, যাও বাবা খেয়ে নাও, যাও খেয়ে নাও, লক্ষ্মী সোনা, যাও খাও। এটা হচ্ছে আমার মন্টি সোনা, এটা হচ্ছে গিয়ে মন্টু। আমার মা নামগুলো রাখে ওদের। এর মাথায় তো একবার মানে ও বয়মের মতো মুখ ঢুকিয়েছিল খাওয়ার জন্য, বয়মটা তো ফাঁকা ছিল, মুখ আটকে গেছিল। 2 দিন ওইভাবে ছিল, তখন তো আরো ছোট ছিল, এখন তো একটু বড় হয়েছে। 2 দিন থাকার পর আমরা জানতে পেরেছি, আমি আর আমার ভাই মিলে টেনে টুনে খুলেছি। ছোটবেলা থেকে এরকম গায়ে টাচই করতে দেয় না। এইবার আমরা ফিরছি এই অন্ধকার রাস্তা দিয়েই বাড়ির দিকে। ওপারে হচ্ছে নিউ টাউন আর এইপারে হচ্ছে গিয়ে এই অন্ধকার রাস্তাটা। এখন 11:30টারও উপরে বাজে, এই সময় যাচ্ছি, আমার তো খুব ভয় লাগছে। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ধন্যবাদ।